নমস্কার, আমি অভিজিৎ। জুনিয়র অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি এই গাড়ির, এটা হলো মহেন্দ্রা KUV 100। এই গাড়ির আজকে আমি যে সাসপেনশন থেকে একটা খ্যার খ্যার করে একটা বিশ্রী নয়েজ আসছে যখন আমরা গাড়িটাকে টার্ন নিচ্ছি, কিংবা গাড়িটা যখন কোনো রাফ রোডে যখন ড্রাইভ করা হচ্ছে, তখন গাড়ির সাসপেনশন থেকে, সামনের সাসপেনশন থেকে, বিশেষ করে আমাদের ডান দিকের সাসপেনশন থেকে বেশি একটা নয়েজ আসছে। এটা খ্যার করে একটা বিশ্রী নয়েজ আসছে। সো ফ্রেন্ড, ফার্স্ট পুরো সাসপেনশন চেক আউট করবো। এরপরে প্রবলেম কোন জায়গাতে প্রবলেম, বল জয়েনের প্রবলেম হতে পারে, স্টিয়ারিং টাইরয়েড যে বল জয়েন ওতে প্রবলেম হতে পারে, বিভিন্ন পার্টে প্রবলেম হতে পারে, বুশ কাটতে পারে। তো ফ্রেন্ড, ফার্স্ট সম্পূর্ণটা চেক আউট করার পর আমি কোনটা মেন প্রবলেম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সো ফ্রেন্ডস, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। গাড়ি আমাদের জগ করা হয়ে গেছে। গাড়িটা টোটাল সাসপেনশন চেক আউট করে যেটা বোঝা গেল যে সাসপেনশানে আমাদের যে বল জয়েন থাকে, লোয়ার আর্ম বল জয়েন আমাদের নষ্ট হয়ে গেছে। তাই আজকে লোয়ার আর্ম বল জয়েনটা চেঞ্জ করব, দুদিকের বল জয়েন, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এটা হলো আমাদের নতুন বল জয়েন। এই দুটো আজকে আমরা লোয়ার আর্মে, দুদিকে লোয়ার আর্মে ইনস্টল করব। এখানে আমাদের অনলি লোয়ার আর্ম, আপার আর্ম থাকে না, কেন এগুলো যে সাসপেনশন থাকে কয়েল স্প্রিং সাসপেনশন স্টার্ট সিস্টেম, এতে আমাদের আপার আর্ম থাকে না, অনলি লোয়ার আর্ম থাকে। তো বন্ধু, লোয়ার আর্ম রিমুভ করার পর আমরা এখানে পুরনো বল জয়েন রিমুভ করে নতুন বল জয়েন ইনস্টল করছি। ঠিক এইভাবে তোমরা দেখে নাও। বন্ধুরা, এটা তোমরা লেদে গিয়ে হাইড্রোলিক প্রেসেও করতে পারো, কিন্তু এখানে লেদে যাওয়ার প্রয়োজনও নেই। হালকা হ্যামার দিয়ে হালকা হিট করলে এটা বসে যাবে। এখানে মানে লেদে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে অনেকে লেদে গিয়েও এটা হাইড্রোলিক প্রেসে করে নেয়, এতে অনেকটাই সেফটি থাকে। কেননা এই হ্যামার দিয়ে হিট করার সময় উল্টো পাল্টা কোনো কিছু হয়ে গেলে বল জয়েনটা নষ্ট হয়ে যায়, তাই এটা না করাই ভালো। তো দেখো, বল জয়েন্ট ইনস্টল করার পর আমরা লোয়ার আর্মটাকে আবার আগের জায়গায় বসিয়ে দিয়ে নাট বোল্টগুলো ঠিকঠাকভাবে টাইট করে দেবো। তো বন্ধু, দেখতে থাকো। তো ফ্রেন্ড, চলো এবার তোমাদের বল জয়েন্টটা দেখাই, পুরনো বল জয়েন্টটা কী অবস্থা দেখে নাও। কিন্তু এই পুরনো বল জয়েন্ট দেখছো, একদম বল জয়েন্টের নিজস্ব যে ক্ষমতা সেটা নষ্ট করে ফেলেছে। কেন গাড়ির সাসপেনশন থেকে আওয়াজ কেন হবে না? বল জয়েন্টটা একদম নষ্ট হয়ে গেছে। এখানে দেখছো একদম বল জয়েন্ট বুট সম্পূর্ণ কেটে গেছে। বল জয়েন্ট কোনো টাইটনেস নেই বল জয়েন্টের মধ্যে, একদম বল জয়েন্ট ঢিলা হয়ে গেছে। এটা হলো আমাদের সামনের ডান দিকের বল জয়েন্ট। তোমাদের বাম দিকের বল জয়েন্টটাও দেখাবো আমি। এটা হলো আমাদের বাম দিকের লোয়ার আর্ম। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এটা হলো আমাদের বাম দিকের লোয়ার আর্ম। আমরা এখানে স্টিয়ারিং বল জয়েন্ট খুলে নিয়েছি, দেখছো স্টিয়ারিং টাইরয়েড। তো বাম দিকের লোয়ার আর্মটা খুলে ওখানে আমরা নতুন বল জয়েন্ট ইনস্টল করব। তার আগে আমরা পুরনো বল জয়েন্টটা কীভাবে খুলবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট এখানে দেখবে একটা শার্ক ক্লিপ থাকে, এই বল জয়েন্টে একটা শার্ক ক্লিপ থাকে। শার্ক ক্লিপটা ফার্স্ট আমরা রিমুভ করব, তারপর ঠিক এইভাবে হ্যামার দিয়ে হিট করে বল জয়েন্টটা খুলে দেবো। ফ্রেন্ড, খুব ভালোভাবে বল জয়েন্টটা খুলে গেল। এরপর আমরা একই রকম প্রসেসে এই বল জয়েন্টটাও ইনস্টল করে নেব। ফ্রেন্ড, যখন তোমরা এটাকে এইভাবে হ্যামার দিয়ে হিট করে ইনস্টল করবে, অবশ্যই একটু মানে খেয়াল করবে যাতে না হিটটা বল জয়েন্টের মাঝখানে পড়ে, ওতে বল জয়েন্টটায় অনেক সমস্যা এসে যেতে পারে, বল জয়েন্ট ঠিকঠাক মুভ নাও করতে পারে।
সবসময় একটু খেয়াল করবে, এইভাবে বল জয়েন্ট ইনস্টল করার সময় একটু খেয়াল করে ইনস্টল করবে। ফ্রেন্ড, সার্ক্লিপ ইনস্টল করে দিয়েছি। এই হলো আমাদের বাম দিকের বল জয়েন্ট। বল জয়েন্টের বুট মোটামুটি ঠিকই আছে, কিন্তু একই অবস্থা, এটাও প্রায় নষ্টের পথে চলে গিয়েছিল। আর কিছুদিন পরে এটাও নষ্ট হয়ে যেত, তাই আমি দুটো একসঙ্গে চেঞ্জ করে নিয়েছি। ফ্রেন্ড, সবসময় খেয়াল করবে সাসপেনশনে কাজ করতে গেলে সবসময় পেয়ারটা চেঞ্জ করে দেওয়া। ফ্রেন্ড, আমাদের এখানে ইনস্টল হয়ে গেল। তো ফ্রেন্ড, এখন আমি গাড়িটা রোড টেস্টে বেরিয়েছি। গাড়িটা নিয়ে সম্পূর্ণ কাজ করার পর গাড়িটা নিয়ে আমি রোড টেস্টে বেরিয়েছি। ফ্রেন্ড, গাড়ি থেকে একটাও নয়েজ আসছে না। আগে যখন আমি এই রাস্তাতে গাড়িটা টেস্ট করেছিলাম, গাড়িতে বিশ্রী নয়েজ আসছিল, মনে হচ্ছিলো যেন গাড়ির সাসপেনশান এই ভেঙে গেল, কোনো কারণে গাড়িতে এই ফেঁসে গেল আমার, মানে এত বিশ্রী সাসপেনশান থেকে নয়েজ আসছিলো, গাড়ি চালাতেই ইচ্ছা করছিল না। কিন্তু ফ্রেন্ড, এখন সাসপেনশান একদম নতুনের মতো হয়ে গেছে। গাড়ির সাসপেনশান থেকে একটাও নয়েজ আসছে না, পুরো সাসপেনশান ওকে। ফ্রেন্ড, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দাও। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোটো চ্যানেলকে সাপোর্ট করার জন্য। সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমাদেরকে আরেকটা রিকোয়েস্ট করছি, সেটা হলো যে ভিডিওতে একটা লাইক করে দাও এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে। যদি কোনো প্রশ্ন থাকে তোমাদেরকে মনে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ভিডিও তৈরি করে দিতে হয় অবশ্যই আমাকে জানিও, আমি সেটাও করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।